I welcome Sri Jawhar Sircar, CEO. Parliamentary elections. This is particularly important because if you remember the 1997 devastating floods, he ensured that there would be Islamic History Department ke amar taraf theke oshongkho dhonnobad janacchi. আপনি এই বিশ্ববিদ্যালয়ে কিন্তু প্রথম আমি এই পেপারটি দিয়েছিলাম অনেকে মিস্টার মিস্টার শুনছিলেন যেখানে আপনার প্রফেসর ডক্টর শুনে শুনে অভ্যস্ত আসল কারণ হলো আমার ডক্টরটা কোনোদিন দেওয়া হলো না চাকরি করবো না এদিকে করবো দুটো দিক সামলাতে আর আমি অনেকেই করে কি চাকরির থেকে একটা বিরতি নেয় আমি একবার বিরতি নিয়েছিলাম বছর তিনেক স্টাডি লিভ কোনোদিন দেয়নি বলেছিল ইলেকশনে যাও ওখানে কাজ কি আর বছরে যদি একটা ইলেকশন হয় পাঁচ বছরে একটা ইলেকশন হবে তোমার ইলেকশন তো সবে শেষ হতো অতএব লাইটনিং নেভার স্ট্রাইকস ইন দ্য সেম প্লেস টুয়াইস তোমার নেক্সট ইলেকশন পাঁচ বছর শুধু রোল টোল বানাও ওমা আড়াই বছর চাকরি করলাম দু দুটো ইলেকশন করতে হলো তার মধ্যে বন্যার মধ্যে তা আমার আর কোনোদিন হবে না আমার ওইসব উঠে গেছে এখন আমি চেষ্টা করছি আমার লেখাপড়াটা কোনো রকমে শেষ করতে প্রসার ভারতী মশা ভারতী যেগুলো চাকরির জন্য যা করতে হয় ওইসব নিয়ে চিন্তা করবেন না ওগুলো সবারই করতে হয় কিছু না কিছু আমি ইসলামিক হিস্ট্রি ডিপার্টমেন্ট এবং হেড সাথী এবং তার সহকর্মীদের আমি প্রচণ্ড ধন্যবাদ জানাচ্ছি কারণ আমি চেষ্টা করছিলাম এটাকে আপডেট করতে এটা একটা পিকুলার এর পেছনে ইতিহাস আছে বাংলার মানচিত্র দেখলে আমি অ্যাকচুয়ালি আই স্পিক ইন ইংলিশ অর বেঙ্গলি আই মিন আই এম ওপেন টু বোথ আইদার অর আচ্ছা আই উইল মিক্স আপ এন্ড স্পিক বেঙ্গল দুটো মিলিয়েই বলছি বিকজ এভরিবডি ইনক্লুডিং এখানে বসে আছেন অবাঙালি দেখছি জুল আছে জুলেটজি এস এস কুমার আমার থেকে ভালো বাংলা বলে যাই হোক অনেকেই আছেন এই কাকার্স সবাই সো basically what is the question I'm trying to address if I have a perfect answer I would have given it rather boldly you never have a perfect answer you only raise questions and you hope what you are saying is empirically provable otherwise it is a cocktail conversation put in any other words can you add to whatever Kapoor is also there I did sorry can you add to the existing corpus of knowledge in any way by putting some intelligent guessworks substantiated by archival records and field study that's I put it like this it all started when I went out to the field and one of the most ugly tasks I had to face was communal riot I remember the first communal riot that I had to face was in Asansol a small one we had to shoot a man down He died. I was less than 23, 24. And you wondered why the man needed to die. Forget his religion. He was setting fire to the other person's community's dwelling. And then I have always pondered over this question ki it is immediate amader chakrite ami je chakri kortam ekhon pochok pachak age resign korechi আইএসএ নিয়মই হলো জেলা শাসক হতে হবে আমাদের সময় অন্তত আমরা অন্য কারোর দিকে দেখতাম না স্যার ম্যাডাম ইনস্ট্রাকশন দিন আমাদের সময় যা ভালো মনে করতো করে নিতাম অ্যান্ড ফেস দ্য কনসিকোয়েন্সেস তো যাই হোক তখন আমার যেটা এই লাগতো যে বাংলার প্রতি বিভাজনটি এত প্রকট আরেকটি রাজ্য আছে ছিল রাজ্য হিসেবে এখন আলাদা আলাদা রাষ্ট্র হয়ে গেছে অ্যান্ড দ্যাট ইজ পাঞ্জাব which was seared in between because of religion. Sindh was practically a one religion, so Sindh swung over on the other side. Gujarat remained more on this side. So there are no issues or there are marginal issues amongst others. But Bengal and Punjab posed this problem of having very sharp divides. And that would lead, we can always tackle the symptoms of this disease. We can always tackle the symptoms, that is riot. But why don't you ever get to the real reason? Prayag giye ba Allahabad giye Gangar ek ekta ko porikha kora jaye
আর গঙ্গোত্রীতে আর একরকমে করা যায়। সো আই ওয়াজ ট্রাইং টু গেট টু দ্য রুটস অফ ওয়ার দি ইস্যু ইজ। ডু আই টেক দ্য ফ্যাক্ট দ্যাট হিউম্যানস চুজ এ ডিফারেন্ট রিলিজন অ্যাজ আ প্রবলেম? অফকোর্স নট। পিপল হ্যাভ আ রাইট টু চুজ, বাট হোয়াট স্ট্রাইকস আস ইজ দি শার্পনেস অফ চয়েস অ্যান্ড দি স্পেশালিটি অফ চয়েস। দি চয়েস ইজ নট ওনলি among people, but the spatial division is something that attracts a historian or a pretended historian and somebody who studied anthropology. So let me come up, let me start my thing. The first is, I have used a word that is not usually accepted. I have called it the construction of the Hindu identity. Now, I wasted about 10 years of my service, of my research life, kono research e shomoy pai na, sara din phire giye abar porte hoy, library te shomoy dey na. I wasted 10 years by asking one question, 9 years actually. Why is it that one part of Bengal remained Hindu? That is the usual question we ask. Je oi jaga ta musliman holo na keno? Ar paschimanchol jeti sobche prothome ভারতবর্ষের সাথে যুক্ত, পশ্চিমাঞ্চলটা বাদ গেল কি করে? এবার আমি আসছি পশ্চিমাঞ্চল, আমরা আজকে সব পশ্চিম বাংলায় রয়েছি, অতএব তার সাথে একটা সামঞ্জস্য রাখতে হবে। সো আই ওয়েস্টেড 9 years অন দিস কোয়েশ্চেন আনটিল আই গট এ টাইট স্ল্যাপ অন মাই চিক ইন 1994 ওয়েন আই রেড ইটন, রিচার্ড ইটন। আই উড রেকমেন্ড দ্যাট অল স্টুডেন্টস অফ বেঙ্গল ইন ইসলামিক হিস্ট্রি হ্যাভ এ লুক এট হিস বুক, The Rise of Islam, the Rise of Islam and the Bengal Frontier, 1994 উনি লিখলেন। অ্যাকচুয়ালি 1992 তো বইটা ছাপানো হয়েছিল, আমরা ব্যাকওয়ার্ড আমরা 2 বছর পরে পেয়েছি ওই রাইজ অফ ইসলাম। সেখানে ইটন বলছেন যে রিলিজন ইন বেঙ্গল হ্যাড ভেরি ডিপ রুটস উইথ দিস সয়েল। ইটস নট আ কোয়েশ্চেন অফ ওয়েজিং এ হ্যান্ড, একে বলো তুমি হিন্দু হও, একে বলো তুমি মুসলমান হও, এভাবে হয়নি। In fact, what he also says as somebody from anthropology I support, they were dual identities until the census commissioner came up and said, here is a box, tick one or tick two. Onek bangali tara kintu ei ekta dutu identity niye cholechilen, tader bola hoychilo ajke obdi jara potua tara kintu musliman, gay hindu chondi mongol hindu mongol korpo, তারাদের বলা হয়েছিল তুমি টিক করো একটি আইডেন্টিটি। অ্যান্ড দি সেন্সাস কমিশনার ইন দ্য 1880s অ্যাকচুয়ালি শার্পেন দ্য আইডেন্টিটিজ, শার্পেন দি চয়েসেস উইচ শার্পেন দি ডিভাইড, অ্যান্ড দেন উই উড হ্যাভ অল দিস থিং। ওকে, নাও দিস ইজ ওয়ান অফ দ্য আর্লি ম্যাপস অফ বেঙ্গল, যেখানে আমি দেখাচ্ছি ইটস আ বেসিক্যালি অ্যাট দ্য রিসিভিং এন্ড অফ অল রিভার্স, দ্য রিভার সিস্টেমস অফ বেঙ্গল, সরি দ্য রিভার সিস্টেমস অফ ইন্ডিয়া অ্যান্ড ইভেন চায়না, মানে সাংপো ব্রহ্মপুত্র চায়না থেকে এসছে, তার রিসিভিং এন্ডে উই আর ইন এ এস্টুয়ারি, উই আর ইন এ ডেল্টা। দিস উড ডিটারমিন দ্য ক্যারেক্টার অফ দি পিপল। নেক্সট, দিস ইজ এ রাফ ম্যাপ অফ দি 5 বেঙ্গলস, পঞ্চবঙ্গ। দিজ আর দি 5 ট্রেডিশনাল ডিভিশনস আমরা ধরে রেখেছি। এ কোথায় শেষ কোথায় শেষ আমরা কেউ সত্যি সত্যি জানি না, কোনো ঐতিহাসিকও বলতে পারেন না, কিন্তু মোটামুটি এই আন্দাজে আমরা কাজ চালিয়ে যাচ্ছি। পশ্চিমটাকে আমরা রাঢ় বলি, রাঢ় কথাটি উঠে গেছে, আমরা পশ্চিম পশ্চিম বলে চারাই, রাঢ় কথাটি উঠে গেছে, বরেন্দ্র বরেন্দ্র থেকে গেছে বামুনদের নামের পেছনে, তারপর ওটাকে পৌণ্ড বলা হতো একসময়। মধ্য অঞ্চলটাকে আমরা বঙ্গ বলতাম, বাঙ্গা বঙ্গ যাই বলুন, যেটার থেকে বাঙাল কথার বাংলা কথাটি এসছে, তাদের আইডেন্টিটি সবচেয়ে বেশি থাকাতে হয়ে গেছে। এবং পূর্বাঞ্চলে হরিকেল, এই 3টি অসভ্য জেলা, সিলেট, নোয়াখালী, চট্টগ্রাম, আমি সেখান থেকে আসি, আমার উৎপত্তি সেখানে, সিলেট নোট ও নোয়াখালী একটা কিরম যেন কিরমকে চিনে চিনে দেখতে এরা। অ্যান্ড লাস্টে নিচে হচ্ছে এই সুন্দরবনের হালুভুনু, এদের মধ্যে আছে বাকরগঞ্জ, বরিশাল, আইতেশাল। তো এই এই খুলনা বরিশাল এই নিয়ে আমাদের বাংলা। এখানে 3টি ক্যারেক্টার উঠে দাঁড়াচ্ছে, যে
আমরা যদি ধরে নিই যে উত্তর ভারত থেকে কোনো সময় একটি হিন্দু সভ্যতা বা কোনো একটা সভ্যতা, সাংস্কৃতিক সভ্যতা এখানে এসছে, আমরা যদি ধরে নিই এসব গল্পগুলো সত্যি, আমরা যদি ধরে নিই যে ধরে নাও না, এখানে ঐতিহাসিক প্রমাণ আছে যে কপার প্লেট দিয়ে ব্রাহ্মণদের আনা হয়েছে এক শ্রেণী ইত্যাদিতে, আমরা সব মেনে নিই, অনেকখানি মানতেও হবে। কতখানি প্রভাব আছে আমি জানি না, কিন্তু ফ্যাক্ট ইজ বাংলার মানুষ তার আগে কি করত এবং তারপরে তারা কি করেছে। দিস ইজ এ ভেরি ইম্পর্টেন্ট কেস স্টাডি ইন অ্যান্থ্রোপলজি। এমন একটি সোসাইটি যেখানে উই ফাইন্ড আ প্রিপন্ডারেন্স অফ ফিশারম্যান, আই ওয়ান্ট ইউজ দ্য ওয়ার্ড ফিশারম্যান অ্যাজ আ ফিশ, পিপল হু লিভ অফ রিভার্স, যারা নদী সভ্যতার সাথে একটা সামঞ্জস্য নিচ্ছে, তারা একটা ইকুইলিব্রিয়াম এনেছে, নদীভিত্তিক সভ্যতা, একটা রিভার লাইন সিভিলাইজেশন, রিভার বেস সিভিলাইজেশন, তার সাথে গবাদি পশু চালাচ্ছে, মানে যারা পশু পালন করেছেন, দি প্যাস্টোরালিস্ট, অ্যান্ড থার্ড যারা বন জঙ্গল থেকে তাদের রুজি রোজগার জোগাড় করছেন। এক কথায় বলতে গেলে একটা গ্রুপকে বলে বেদে, বেদ বা বেদে, গোপে, জেলে। বাংলার গল্প বেদে, গোপে, জেলে, তিন হলো হেলে। দি প্রেজেন্টাইজেশন অফ বেঙ্গল ইজ এ স্টোরি অফ মিডিভাল বেঙ্গল, অ্যান্ড এভরিথিং এলস উড লিড টু দ্যাট, এভরিথিং এলস। তিনটে গ্রুপ, প্যাস্টোরালিস্ট, ফরেস্ট ডুয়েলার্স, আমরা যদি আমরা ধরে নিই অনেক রকমের অ্যান্থ্রোপলজিক্যাল কথা আছে। এটা এই নয় যে আমাদের তার আগে শহর সভ্যতা ছিল না, শহর সভ্যতা ছিল, অনেক জায়গায় আমরা নিদর্শন পেয়েছি, কিন্তু গ্রামে এবং গঞ্জে এবং নদীর মধ্যেই কিন্তু আমাদের বেশিরভাগে লোকেরা থাকত। আচ্ছা, নেক্সট। এবার ওই চিত্রটিকে আমি ফেলে দিলাম উল্টো দিকে, আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পূর্ববাংলা বা বাংলাদেশ প্লাস পশ্চিমবঙ্গ। পশ্চিমাঞ্চলে একটি জেলা বাদ গেছে, সেই জেলাটি আমরা পরে পেয়েছি, তো পুরুলিয়া, সেটা বাংলার সাথে প্রথমের থেকে ছিল না, মানভূমের একটি অংশ ছিল। এখানে দেখা যাচ্ছে দিস ইজ দ্য ফার্স্ট প্লেস ওয়ে দি স্পেশাল ডিভাইড বিকামস সো ক্লিয়ার। দিস ইজ দ্য ফার্স্ট প্রপার, দিস ইজ অফকোর্স 1931 সেন্সাস, বাট দি ফার্স্ট প্রপার সেন্সাস ওয়াজ ইন 1872, বুদ্ধিলয় সেন্সাস, 1872, ইয়েস আই এম রাইট, 71 এ সেন্সাস বাবু বলেছিলেন আমি সেন্সাস করবো ভারতবর্ষে, সরকারের অ্যাপ্রুভাল দিতে দিতে সময় লাগে, তো একটা বিল্ডিং তখনকার দিনে 1872 শুরু হয়েছিল, তারপর থেকে আমরা ওয়ানে চলে এসেছি সব, আফটার দ্যাট ইজ 1881, 1991, 2001 ইত্যাদি ইত্যাদি, 1111, 1872 সেন্সাস একটা ভয়াবহ চিত্র দেখা গেল। সেই চিত্রটি হল পপুলেশনের মধ্যে ধর্মর হিসেবে কে কত, এর আগের দিন অব্দি আর সেই 1772 থেকে নিয়ে আজ অব্দি আমরা কয়েকটি কথা ব্যবহার করি পশ্চিমবাংলার লোকেরা, আমরা মুসলমান, আমরা বাঙালি, ওরা মুসলমান। আমরা বাঙালি বলতে জিনিসটি কি আমি বুঝে উঠতে পারলাম না, কারণ প্রথম 1872 সেন্সাসে দেখা গেল যে মুসলমানের সংখ্যা হিন্দুদের থেকে বেশি, অ্যাকচুয়ালি সত্যি কথা বলতে টাই হয়েছিল, গোলকিক দেওয়া যায়নি। বেবলি সাহেবকে ডেকে চিফ সেক্রেটারি তখনকার দিনে বলেছিলেন, বেঙ্গল বাবুজ আর ওয়াইল্ড উইথ ইউ, ইউ হ্যাভ মিসরিপ্রেজেন্টেড ফিগার্স, ইউ হ্যাভ নট কভার্ড বেঙ্গল অ্যাডিকুয়েটলি। বেবলির বয়স ছিল 35, তার বয়ে গেছে, চিফ সেক্রেটারি কি বললো, মুখের উপর বললো, ইয়েস স্যার, আই স্ট্যান্ড করেক্টেড, ইফ মাই বাবুজ ওয়ার নট লেজি এনাফ টু গেট ইন টু দ্য ইন্টেরিয়র অফ বেঙ্গল, দ্য ফিগার্স উড হ্যাভ বিন ডেফিনেটলি ইন ফেভার অফ ইসলাম। তাতে আরো খেপে গেল, চলে গেলেন বাঙালি বাবু খেপে গিয়ে, দেখলেন ফিগারটি এরম দাঁড়ালো। 1881 সেন্সাস মেড ইট ভেরি ক্লিয়ার দ্যাট দ্য মেজরিটি ওয়াজ মুসলিম, দ্যাট বেঙ্গলি স্পিকিং পিপলের মধ্যে দ্য মেজরিটি ওয়ার মুসলিম, ইভেন ইফ ইট ইস 51, বাট ইট ওয়াজ 51। দেয়ার এগেন উই গোয়িং ফর দ্য ইম্পারফেকশনস অফ দ্য সিস্টেম, বিকজ রিমোট হ্যামলেটে কেউ যেতে পারতো না, যেতে চাইতো না, বাবুদের ব্যাপার তো, কে পাহাড়ে উঠে গিয়ে রে সিলেটের পাহাড় উঠে গিয়ে নম্বর নেবে, হ্যাঁ বাদ দাও, জিজ্ঞেস করলে এই ওপরে কারা থাকে রে, ওই করে চালিয়ে দিয়েছে। আস্তে আস্তে যত সেন্সাস বেরোতে আরম্ভ করলো, 1931 সেন্সাস ইজ দ্য লাস্ট রিলিজিয়াস সেন্সাস অফ বেঙ্গল, এরপরে কোনোদিন আমরা রিলিজিয়াস সেন্সাস ইন দ্যাট টার্ম এরম ভাবে পাবো না, দ্যাট ইজ দ্য লাস্ট কাস্ট সেন্সাস, যুদ্ধর আগে। তাতে দেখা যাচ্ছে
যে অল অফ ওয়েস্টার্ন বেঙ্গল যেটা ভাগীরথী নদীর পশ্চিম পাড়ে তারা সব হিন্দু। ওকে, ভাগীরথীর পূবে দুটো জেলা, খুলনা যশোর, দ্যাট টু মার্জিনাল, গট ইট? আর এদিকে আরেকটি পাওয়া যাচ্ছে চট্টগ্রাম হিল ট্র্যাক, সেখানে বলছে যে হিন্দু মেজরিটি বা বুদ্ধ বৌদ্ধিস্ট মেজরিটি নিয়ে বলেছিল তারা এখনো রয়েছে। ফর অল প্র্যাকটিক্যাল পারপাসেস দে ডোন্ট কাউন্ট ওয়ে দি বেঙ্গলি পিপল আর কনসার্ন। ওকে, ওপরে আরেকটা ছিল জলপাইগুড়ির দিকে একটা পাওয়া গিয়েছিল, যেটা অ্যাগেন কোচবিহারের দিকে, যেখানে ইউ হ্যাভ ট্রাইবালস। সো ইফ ইউ লিভ দিস টু আর্গুমেন্টস আউট, ইউ সি দ্যাট অনলি যশোর অ্যান্ড খুলনা হ্যাড এ থিন হিন্দু মেজরিটি, অ্যান্ড ইফ ইউ ফোকাস অন দি হিন্দু মেজরিটি অ্যান্ড দ্য মুসলিম মেজরিটি, you will see that the spatial divide is very clear. Bangladesh is created out of this. It is a political aspiration. It is a working out of the autobiography of the Bengali people. But the question is why? The question is why? I will not get into this argument because that is not my paper. There have been several answers, and I would recommend Richard Eaton as one of the finest answers for why it became. My concentration is on the next one. Next is, look at the populations. Look at the Muslim majority. Rangpur 70%, Rajshahi 70, Bogra 70. In fact, এটা আমাকে এই যে ছেলেটা বানিয়েছে, বোকা বোকা বানিয়েছে, এটা ঠিক করে দেওয়া উচিত ছিল আমার। আই উইল গিভ ইউ দ্য রিয়েল ফিগার্স। Rajshahi was 84%, Bogra was 83%, ওই অ্যাবাভ 70 নিয়ে চালাকি করেছে, আমি বানাতে বলেছিলাম। সো 83, 84, 82, 83, দ্যাট ওয়াজ দ্য পার্সেন্টেজ। দিস ওয়াজ ভেরি সিলি স্লাইড, আই অ্যাপোলজাইজ ফর ইট, এটা পরে ঢুকিয়েছে, আমি দেখিনি। আর এগুলো হলো বিলো পেন। বাঁকুড়াতে ছিল 12% মুসলমান, সরি বীরভূমে, বাকি সব জায়গায় 6-7-9। না, ব্যাপারটা কি, এই যে স্পেশাল ডিভাইড, যে একের পূর্বের দিকে সব মেজরিটি, পশ্চিমের দিকে এই, এখানে আমি প্রশ্ন তুলেছিলাম নেক্সট, যে ওয়াই ইজ ইট ডিভাইড ওয়াজ স্পেশাল অ্যাকর্ডিং টু স্পেস এন্ড টেরিটরি। মুসলিমস আর 55%, ওয়াইল হিন্দুজ ওয়ার 44%। 1981 মুসলিমস ওয়ার 50% প্লাস অ্যান্ড হিন্দুজ ওয়ার 48%। আমরা ভুলে যাচ্ছি যে অন্য ধর্ম আছে বাংলায়, বৌদ্ধ টৌদ্ধ তারা আছে, খ্রিস্টান আছে। এক্সপ্লেনিং হিন্দু মেজরিটি দের আর থিওরিজ, আমি বেস্ট হচ্ছে রিচার্ড ইটন, Rise of Islam in the Bengal Frontier. Ami phire giye bolchi, the question I was asking was wrong. Why did they stay back noy? Why did they become Hindu? Eta ekta khub jontronadayak statement I am making. But does one, was there any effort to make a place Hindu? That is a question that is not a very popular question. But by and large, I lead to an amorphous theory that there was a period in the medieval stage, medieval part of our history, when there was a concentrated move to make Hinduism more popular in the West, and that clicked. Otherwise, it would have gone the same way. It would have chosen, the masses would have chosen another religion. Now, that is the crux of my thesis, which has been accepted by so far, but let me expand it in the form of a book, and let me see it getting rejected. So this is why I've come all the way. এখানে আমার বটম লাইন হলো, ইট ওয়াজ দি মুভমেন্ট টুয়ার্ডস আ প্রেজেন্ট ইকোনমি, যেটাকে আমরা প্রেজেন্টাইজেশন বলি, দ্যাট ওয়াজ লেড বাই ক্যারিজম্যাটিক পীরস। এই পীরেরা ধর্মের লোক ছিল কেন জানি না, ঐতিহাসিক হিসেবে আমি কাউকে ধর্মটর্মের মধ্যে দেখি না। দে ওয়ার ক্যারিজম্যাটিক লিডার্স, এবং অনেক ক্ষেত্রে তারা ধর্মকর্ম বিশ্বাস করতো কিনা তাও জানি না, মারা যাওয়ার পরে তাদের পীর সন্ত অনেক কিছু করে দেওয়া হয়। এই দিস ওয়াজ দি পিরিজম অফ ইস্টার্ন বেঙ্গল অর ওয়েস্টার্ন বেঙ্গল। আপনারা যদি বালিগঞ্জের দিকে যান, যেখানে বালিগঞ্জ পাকশাখের দিকে যান, ফুটপাথে হাঁটতে পারবেন না, 10 হাত দূর পরপর একটা করে মাজার, আমরা দেখি না বলে, ভালো করে দেখি না বলে। আমি বালিগঞ্জ রোডে থাকতাম, আমার মধ্যে 1 কিলোমিটার মধ্যে 12টা মাজার পড়েছে। মানে দ্যাট ইজ দি পীর থিং, মানে কত লোককে শ্রদ্ধা করে পীর করা হয়েছে। নেক্সট, আমি বারবার বলবো, আই টেক অফ ফ্রম রিচার্ড ইটন, বাংলার লোকসংস্কৃতির মধ্যে লুকিয়ে আছে দ্যাট ইসলাম ওয়াজ ব্রট অ্যাবাউট বাই পিস রাদার দ্যান ফর্মাল প্রসেলিটাইজেশন, ইফ আই মে ইউজ আ ভেরি রাফ টার্ম। পীর আর প্রসেলিটাইজেশন হতো তফাৎ কি,
প্রচুর তফাত আছে। প্রিটস ফর ডিসেন্ট্রালাইজড এজেন্টস, যারা ডিসেন্ট্রালাইজড এতে ছিলেন, তাদের অন্যদিকে তাদের নজর, তারা ধর্মের দিকে পুরো তোরে ধর্ম করিব বলে এগোয়নি, তাদের কেরামতি, তাদের গল্প, তাদের মিরাকলস নিয়ে কাজ হয়েছে। এখানে আমি গাজীপীর কত মানে ঢুকতে ঢুকতে গেলে মাইলের পর মাইল আমরা শুধু নামগুলোকে লক্ষ্য করি না, কামালগাছি তো পরপর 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 গ্রামে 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 এই যে পীর সংস্কৃতি ছড়িয়েছিল। কিন্তু আমি নিচের রিটেন আর বেশিক্ষণ আটকে থাকতে চাই না, আমি নিজের এটাতে এগোতে চাই, এটা অবধি আমি ইটার থেকে বলছি। নেক্সট, ওকে, 1872 টু 1931 আই হ্যাভ টু স্পিক অন দ্য বেসিস অফ ফ্যাক্টস, নট হোয়াট আই থিঙ্ক ইজ কারেক্ট। আমার কাছে সলিড ডেটা থাকছে 1872 থেকে 1931 সালে, যখন অলরেডি চিত্রটি ফার্মড আপ হয়ে গেছে। দেখা যাচ্ছে রাঢ় মানে পশ্চিমাঞ্চলটি ওয়াজ ডিফারেন্ট, দ্যাট ইজ ওয়েস্ট সাউথ ওয়েস্ট ডিফার্ড ফ্রম ইস্ট অ্যান্ড নর্থ অফ বেঙ্গল, 20% অফ বেঙ্গলস এরিয়া। এবার আমরা অঙ্ক দেনা বাজাক, সেন্সাস অনুযায়ী 20% এলাকা পশ্চিমে, 21% পপুলেশন, তা আমরা একটা ডিনোমিনেটর নিতে পারি 20, যদি যদি ইকুয়ালিটি মেনটেন করা হয়, 5-1 পশ্চিমে থাকে, অতএব 5-1 যদি আমি পাই আমার ন্যায্য প্রাপ্য পেলাম, 5-1-এর কম পেলে আমরা বুঝতে পারবো এটা কিছু গণ্ডগোল আছে। তো মুসলিমস ওয়ার অনলি 14%, এই টেবিল ওয়ানটা দেখো তো ক্লিক করে, টেবিল ওয়ানটা এই এখানে এইসব জেলাগুলো দেওয়া আছে, আপনারা লাস্টে দেখবেন কতটুকু পপুলেশন। হ্যাঁ, এটা পরে চলে যাও, ব্যাক করে যাও। Okay, but in other districts they were 68.4%, 68.4%. So is it clear that there is something that is different in Rada Bangla? It's 14.1% in Rada Bangla as against 68.4 in non-Rada districts. Four-fifths of Bengal is 68.4, four-fifths are one-fifth, 14%. What then happened? Question, why Hindu majority in Rad only? Why did Eaton's factors not work effectively in the Rad? Eaton je sab factor bolchen pirera silsila ra tar egiye chilo keno hoyni? Some worked, but same strategies worked, but they worked in favor of Hinduism. That is what we see. Ekta prochar niti kaj korechilo, kintu ebar prochar niti ta keno ulte gelo. Next, ওকে, রাঢ়, উইদিন রাঢ়, আবার রাঢ়ে আমরা বললাম 14%, 14%, সো উইদিন দ্য রাঢ় 65 ডিস্ট্রিক্টস ইট ভেরিড। বাঁকুড়াতে 5%, সরি আমি বীরভূমে ভুল করেছিলাম, বীরভূমে প্রায় 27%, বীরভূমে নবাব কিন্তু মুসলমান ছিল। বাট ইভেন সো দ্য হায়েস্ট মুসলিম ডিস্ট্রিক্ট, মুসলিম পার্সেন্টেজ ডিস্ট্রিক্ট ওয়াজ বীরভূম, উইচ আর ওনলি 27%, 21% হাওড়া, কিন্তু হাওড়ার চরিত্রটা একটু পরে আমরা দেখছি যে তখন জুটমিল টুটমিল আস্তে আরম্ভ করে দিয়েছে, উত্তর ভারত থেকে এসেছিল উর্দু মুসলিমস, 7% মেদিনীপুর, whereas বগুড়া ইন ইস্ট বেঙ্গল ওয়াজ 83.4%। সো লেট আস গেট স্ট্যাটিস্টিক্স ফার্স্ট এন্ড দেন মুভ অন টু আদার থিংস। whereas বগুড়া, হাউ টু এক্সপ্লেইন দ্য হিন্দু মেজরিটি ইন দ্য রাঢ়? উনি তো ইটন সাহেব তো মুসলিম মেজরিটি ইন ইস্ট বলে দেখেন, এবার হিন্দু মেজরিটি ইন রাঢ়ের উত্তর ঐতিহাসিকরা কেন দিলেন না 100 বছরে, সেটা একটা জানার প্রশ্ন থেকে যায়। তারা মুসলিম মেজরিটি বলে দিলেন, সো যেখানে উচ্চ মার্গের সংখ্যা বা আপার কাস্টের সংখ্যা, উচ্চ জাতির সংখ্যা মাত্র 6%, পূর্ব পূর্ব বাংলাতে কিন্তু 6% ছিল, ইন প্লেস অফ দ্য 16% আপনারা দেখেছেন 84% ইজ দি মেজরিটি দেয়, সো 16% শুধু হিন্দু, তার মধ্যে আমরা ধরে নিচ্ছি 6% হ্যাজ কাম ফ্রম দ্য আপার কাস্ট, সো অনলি 10% অফ দি আদার কাস্ট হ্যাড সাপোর্টেড হিন্দুইজম ইন দি ইস্ট। 6% যদি ধরে নিই যে বামুন বদ্রি গায়ত বেনে এরা পাল্টায়নি, তবে আর আমি সাপোর্ট পাচ্ছি মাত্র 10% ইন ফেভার অফ হিন্দুইজম ইন ইস্ট। ওয়েরাজ এই 6% নিয়ে দেখা যাচ্ছে 86% পৌঁছে যাচ্ছি পশ্চিমে, সেম 6%টাকে যদি করে ধরা যায়, দ্যাটস ইজ সামেন সাবস্টেন্স, 6% হাউ ইট বিকামস সাচ এন্ড সাচ।
incidentally, we are not talking of any religion as blasphemy. যার কখনোই আমরা ইতিহাস বা কোনো কোনো বৈজ্ঞানিক ব্যাখ্যাতে এটা ভালো ওটা খারাপ বলে দেখব না। We do not argue with history, historical facts. We only try to explain. So there should be no misunderstanding on this score. Next. Phenomenon, আমার এখানে এইখানে আমার থিসিসটি তিনটে হঠাৎ নতুন নতুন ফেনোমেনন দেখা গেল এখানে ষোলশ শতাব্দীর থেকে অষ্টাদশ শতাব্দী বিটুইন দ্য 16th এন্ড 18th সেঞ্চুরি একটা খেলা হলো পশ্চিমবঙ্গে। এই খেলাটিকে নিয়ে আমি কাজ করেছি, এই কয়েকটি ফেনোমেনন নিয়ে আমি কাজ করেছি, অনেক দিন নষ্ট করেছি। তিনটে ফেনোমেনন, একটা ব্যাপার আমরা অনেক জানি, চৈতন্য এবং বেঙ্গল বৈষ্ণব, বাংলার বৈষ্ণব ধর্ম, তার কতখানি ভূমিকা আছে। আরেকটি হচ্ছে মঙ্গল কাব্য এবং তাদের মেসেজ, এটা আমার মেইন কাজ মঙ্গল কাব্য। আর তৃতীয় হলো প্রেজেন্টাইজেশন, যেটা নিয়ে অলরেডি বলেছি। তার মানে একটা হচ্ছে হাই রিলিজন, একটা হচ্ছে ফোক রিলিজন, আর তৃতীয়টা হচ্ছে ইকোনমিক, পেট ভরবো কি দিয়ে। এই তিনটে মেটাতে পেরেছিল বলে পপুলেশন আস্তে আস্তে করল। দের ইজ নো ইন্টারকারেক্ট অর প্রি প্ল্যান। পূর্ব বাংলা তো কোনোদিন প্ল্যান করে মুসলমান করেনি, কিন্তু এটা যারা বলবে তারা গবেট, তারা পুরোপুরি ইতিহাস জানে না যে প্ল্যান করে আমি করব। উত্তর ভারতে কি করেছে আমার জেনে দরকার নেই। পূর্ব বাংলায় যেটা হয়েছিল সেখানে একটা মানে একটা কি বলবো সোশ্যো কালচারাল আইডিওলজিক্যাল ডেজার্টের মধ্যে ঢুকে গিয়েছিল পীর সমাজ, বা আমরা যাদেরকে বলি অর্গানাইজড পীর বা সুফি রিলিজন, চিস্তিয়া, সুরবাদ্দি, কালান্দারি, আলকাদারি, অনেক রকমের পীর গ্রুপ যারা ঢুকে গিয়েছিল, তাদের একটা বিস্তীর্ণ প্রভাব ছিল। এই যে পীরেরা দে সাবস্টিটিউটেড হোয়াট দ্য স্টেট ওয়াজ সাপোজ টু ডু। প্রত্যেক মাসে যেখানে প্রত্যেক বছরে যে দুবার করে বন্যা হবে আর ঘূর্ণিঝড় হবে, সেখানে যখন লোকের বাড়ি ভেসে যায় কে বাঁচাতে আসে? ওই তখন সিলসিলা মানে পীরেদের সিলসিলার থেকে লোকেরা গেছে, হ্যাঁ, রিলিফ এজেন্সির মতন গেছে। যখন কারো সাপ কাটে তাকে কোথায় নিয়ে যাবে? এক ওঝার কাছে নিয়ে যাবে, সে কি ঝাড়ু মারে? এখানে কি একটা পীরের কাছে? সো ইট ওয়াজ অ্যান অর্গানাইজড ফর্ম অফ আ সোশ্যাল ইউনিট। তার সাথে রিলিজন তো নিশ্চয়ই আসে, কিন্তু মোর দেন দ্য পীরস হু ক্রিয়েটেড, মোর দেন দ্য সিলসিলাস, মোর দেন দ্য ইসলামিক রিলিজিয়াস গ্রুপস উইচ কেম উইথ সংস, প্রি ফকির গান, অনেক ফকির গানটা আর একটু পরে আসবে, ওয়াজ দ্য ফ্যাক্ট দ্যাট ফরওয়ার্ড ফুট সোলজার্স ওয়ার দ্য পীরস। আচ্ছা, এখানে দেখা যাচ্ছে উল্টোটা, দেয়ার ওয়াজ নো ইন্টারকানেক্ট অর প্রি প্ল্যান, বাট দে অল ওয়ার্কড ইন ট্যান্ডেম। ইতিহাসের মানে আসল খেলাটা হচ্ছে দুটো তিনটা আলাদা আলাদা ফ্যাক্টর এসে হঠাৎ ট্যান্ডেমে প্লে করে। একসাথে টেলিকমিউনিকেশন ডেভেলপ করলো, একসাথে ডেভেলপ করলো কম্পিউটার সায়েন্সেস, মিনিয়েচারাইজেশন, আর একসাথে ডেভেলপ করছে নিয়ে আমরা পেয়ে গেলাম আইটি, বা একসাথে তিনটে কমিউনিকেশন থেকে যে স্যাটেলাইট ব্যবহার করে আমরা কম্পিউটার ব্যবহার করবো, ইউ ক্রিয়েটেড হোয়াট ইজ কল্ড ওয়েব স্পেস। তিনটে চারটে একসাথে ফ্যাক্টর এসে গেল। এখানেও ঠিক যেভাবে ইতিহাসের তিনটে ফ্যাক্টর, নিউ ইনক্লুসিভনেস বাট দ্য প্লাস ইকোনমিক্স অফ এগ্রিকালচার, এক নম্বর আর দু নম্বর স্পিকস অ্যাবাউট ইন ইনক্লুসিভনেস। হ্যাঁ, যে তুমি ওদিকে গেছো মুসলমানের সাথে রাত কাটিয়েছো, ওরা তোমাকে বহিষ্কৃত করলাম, এটা না, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে বাবা, দেখা যাক দেখা যাক, এটা। আর তার সাথে সাথে চলে আসলো ইকোনমিক্স অফ এগ্রিকালচার led to the Hindu majority in the West. এটাই আমার সাম এন্ড সাবস্টেন্স। আর একটু এগিয়ে যাই এবার, চলো। রাড ওপেন্ড আপ মাচ লেটার দেন আদার্স, টেবিলটা ক্লিক করো দেখি। হ্যাঁ, এবার আমি রাড়ের পপুলেশনটা দেখাচ্ছি, এটা একটা সাংঘাতিক ইতিহাস। রাড়ের যদি আমরা তথাকথিত নিম্নবর্গের লোকেদের দেখি, তাদের কত শতাংশ হিন্দুর দিকে গেছে আপনি তাকিয়ে দেখুন, 97% বাউড়ি turn to Hinduism. Okay? This is a Rad-based caste. Rad chhara ar kotha 57% lok, sorry ami ulto bolchi, 57% baudi Rad e thake. Era shobai Hindu. Bagdi, later Bagdi. 87% of the Bagdi population is in Western Bengal. You won't find much Bagdis in East Bengal. Okay?
Next, dome. 85% of the dome population of Bengal is in west. Jele, including Mahishur. That is 74%. এটা থেকে আমি দেখিয়ে দিচ্ছি, দেখে দিয়ে যাব, রেখে দিয়ে যাব স্ট্যাটিস্টিক্সটা, দ্যাট রাঢ় ভিত্তিক কিছু জাতি ছিল. সো লেটস অ্যাকসেপ্ট দ্যাট ফার্স্ট. দ্বিতীয়ত, এই রাঢ় ভিত্তিক জাতিরা সব হিন্দু হইল. সো দ্যাটস আ সেকেন্ড ফ্যাক্ট. তৃতীয়ত, তারা কেন হইল? পূর্ববাংলার নবশূদ্রতা চলে গেছিল ওইদিকে, জুলারা চলে গেছিল ওইদিকে, মানে তাঁতিরা. এখানে কেন উল্টোটা হলো? আমি তাঁতিদের মধ্যে আনিনি. নেক্সট, সো দিস ইজ দ্য সাম অ্যান্ড সাবস্টেন্স. রাঢ় পঞ্চদশ শতাব্দীর শেষে, লেট 15th century, ইট ওপেন্ড আপ মাচ লেটার. টেবিলটা ক্লিক করো দেখি, না সরি এটা ভুল হয়েছে, ব্যাক করো, আমি আরেকটা টেবিল ছিল, ব্যাক ব্যাক, হ্যাঁ এইটা. এখানে দেখা যাচ্ছে প্রথমে ইলিয়াস শাহী আমলে উই গেট এ লিটল, আমি দুটো এই করেছি, দুটো নিয়েছি. একটা হচ্ছে আমি কতগুলো ইনস্ক্রিপশন পাচ্ছি, ইসলামিক ইনস্ক্রিপশনস. তার মানে ইনস্ক্রিপশনস মিনস আ প্রেজেন্স. এটা রিচার্ড ইটনও ব্যবহার করছেন, আমিও করছি. সো উই গেট সাম ইন দ্য প্রি ইলিয়াস শাহী, কেন ওই দিক থেকে ঢুকছে. তারপরে ইলিয়াস শাহী পিরিয়ড ইনক্লুডিং গণেশ শাহ, সেখানে দেখা যাচ্ছে কমে যাচ্ছে, 1 out of 11. দ্যাট মিনস আ বিনাইন নেগলেক্ট অফ দ্যাট রিজন. অন্যদিকে তারা ঢুকে যাচ্ছে. তারপরে লেটার ইলিয়াস শাহী অ্যান্ড হাফসি ডাইনেস্টির সময় দেখা যাচ্ছে 2 out of 18. আমার 1 out of 5 হওয়া উচিত ছিল অ্যাকর্ডিং টু মাই পপুলেশন. এই করতে করতে কিছুখানি দেখাবার চেষ্টা করেছি যে কতখানি হুসেন শাহর আমলে একটু ঢুকে, মানে একটু রাঢ়ের দিকে নজর দেওয়া হয়েছিল. আই এম নট সেইং দ্যাট দিস ইজ পারফেক্ট, নর ইজ রিচার্ড ইটনস ইউজ অফ ইনস্ক্রিপশনস এজ হার্ড এভিডেন্স অর মিন্ট টাউনস এজ হার্ড এভিডেন্স পারফেক্ট, বাট ইট ইজ অনলি ডেটা দ্যাটস অ্যাভেলেবল টু আস. সো লেট আস গো ওভার ইট সো দ্যাট সামবডি এলস ডাজ নট ইউজ ইট এজ অ্যান আর্গুমেন্ট এগেনস্ট আস. এই করে বলো, ব্যাক করে যাও. বেসিক কন্টেনশন দ্যাট আই এম মেকিং ইজ রাঢ় ওপেন্ড আপ মাচ লেট. ওপেন্ড আপ মানে কি যন্ত্রণা? ওপেন্ড আপ মানে কি? রাঢ় কি তারপরে ক্লোজ ছিল কোনো সময়? অফকোর্স রাঢ় ওয়াজ ক্লোজড. রাঢ় অঞ্চলে যারা ট্রাভেল করে তারা আজকে অব্দি জানে যে উত্তর থেকে দক্ষিণের পুরোটাকে জঙ্গলমহল বলা হয়। বীরভূম ঢুকলে প্রথমে জঙ্গলের মধ্যে দিয়ে ঢুকতে হয়, যেখান দিয়ে ঢুকবো। বর্ধমানে ঢুকতে গেলে জঙ্গলমহলটা হলো অর্ধেক মাঝে, বাঁকুড়াও ঢুকতে গেলে শালবনের জঙ্গল এখনো অব্দি রয়ে গেছে। সো রাঢ় হ্যাড এ কন্টিনিউয়াস জঙ্গল টেরিটরি দ্যাট ওয়েন্ট অল দ্য ওয়ে আপ টু উড়িষ্যা। এই জঙ্গলি পথ দিয়েই কিন্তু ঢুকে গেছিল উড়িষ্যার সেনা। আপনার রুদ্রপ্রতাপ দেব এই রাস্তা দিয়ে অ্যাটাক করে এসে ওই তথাকথিত গড় বান্দরণে গিয়ে ফেসলা করলো, যুদ্ধ করেছিল। বাংলার উড়িষ্যার মধ্যে বোথ দি আফগান রুলার্স অ্যান্ড দি পোস্ট আফগান রুলার্স ওয়েন্ট আপ অ্যান্ড ডাউন, উইথ স্টুডেন্টস অফ ইসলামিক হিস্ট্রি উইল অ্যাকচুয়ালি টিচ মি, নট দি আদার ওয়ে রাউন্ড এই পিরিয়ডে। আচ্ছা, 1 নম্বর। 2 নম্বর হলো, ওখানে দেখা যাচ্ছে বুদ্ধিস্ট ইসলামিক হিন্দু কপার প্লেট ইনস্ক্রিপশন প্রায় নেই সারা বাংলার, 3% পাওয়া যাচ্ছে। তার মানে কি এখানে তো রমরমা? সো এখন লেট আস বি ভেরি ক্লিয়ার, রাঢ় বলতে আমি কি মিন করছি, রাঢ়াঞ্চলের নদী উপত্যকায় রিভার ভ্যালিজে কিন্তু ছিল, রিভার ভ্যালিজে অনেক টাউন, ছোটো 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 নগরী ছিল। রাঢ়ের ভেতরে ঢুকলে, রিভার থেকে বেরিয়ে গিয়ে একটু ভেতরে ঢুকলে আর কিচ্ছু নেই, কিছু কপার প্লেট যা পেয়েছি, বসতি যা পেয়েছি, সব পেয়েছি রিভার ভ্যালি ধরে। হ্যাঁ, তারপরে দেখা যাচ্ছে রাঢ়'স 25% হ্যাড উপজাতি, অটোকথনস অ্যান্ড অন্তজ। আমি শিরুকাজ কথাটা একদম ব্যবহার করতে চাই না, অন্তজ জাতি বলি, মার্জিনাল পিপল। তাদের মধ্যে 97% বাউড়ি, 85% ডোম, 87% বাপদি, এগুলো আমি অলরেডি দেখিয়েছি আপনাদের। হ্যাঁ, এই পপুলেশনটা পুরোপুরি চলে এলো। এবার প্রশ্ন, কেন তারা এলো? Now, gravitation of SCs, Antoj, in Raad to Hinduism, that is the key to the question. That is where you get the majority vote from. Next. এর মধ্যে সবচেয়ে প্রথম প্রভাব হলো চৈতন্য বৈষ্ণব ধর্ম। এখন চৈতন্য বৈষ্ণব ধর্ম কোনটা, একটা ছবি এঁকে দেখে দিলাম, এই নিয়ে আমি এখানে বিস্তারিত আলোচনা করব না। কিন্তু ভোটের ব্যাপারে চৈতন্য মহাপ্রভু কত পেলেন সেটা একটা ভেরি ইন্টারেস্টিং। প্রচার তো হলো, লোকে তো দেখতে এলো, সবাই এলো, ভোট কতখানি পেলাম? ভোট হচ্ছে বাংলার বৈষ্ণব শ্রেণীর পপুলেশন কত বড় আন্দাজ, পেছন থেকে বলো দেখি। বৈষ্ণব মানে জাত বৈষ্ণব যাদের বলা হয়, 1% কম,
0.6 কিন্তু প্রচুর শাক্তবাড়ি তার আবার বৈষ্ণব মঙ্গলবারে মাছ খায় না মাংস খায় না একটা কম্পোজিট কালচারে এই মঙ্গলবারটা খেলাম না শুক্রবারটা করলাম না এরকম আছে বৈষ্ণব ধর্মের প্রভাব আছে সবার মধ্যে শ্রীকৃষ্ণ চৈতন্য তুলন মূলন করা হয় কিন্তু ওয়ের ইট কামস টু হার্ট ভোটিং ইটস লেস দেন 1% জাত বৈষ্ণব দ্যাটস ভেরি ইন্টারেস্টিং ফ্যাক্ট বাট দেন হোয়াট ওয়াজ চৈতন্যস ইউটিলিটি ইন আর স্কিম অফ থিংস আই উইল রাফ রাইড অ্যান্ড কাম স্ট্রেট টু দ্য পয়েন্ট Chaitanya passed the constitutional amendment that was required in a structured orthodox Hinduism. এই বড় কাজটি তিনি করে গেলেন যেটা পূর্ব বাংলা কোনো চৈতন্য ছিল না এই যে অর্থোডক্সির বিরুদ্ধে একটা দাঁড়িয়ে বলা হলো নন অর্থোডক্স ইজ অলসো হিন্দু অন্য জাতীয় হিন্দু হতে পারে নেক্সট চৈতন্য অ্যারাউজড ইগালিটেরিয়ান এক্সপেকটেশন আমি কথাটা খুব বেপে মেপে বলছি He aroused egalitarian expectations. But after Chaitanya's death, the top Vaishnav, Shoda Gosai, six Goswamis of Vrindavan, shut their doors. It was Shabai Jane. Akpatro Nityananda chaliye galen. Ni Nityananda branded hoye galen, Antojo Vaishnav shate. Goshpadar, Nananidi, Hanatana shate, Kormoti Abra. Thus in 1931, Jat Vaishnavs were only 0.6%. Chaitanya inspired fraternal cults like Nada Reddy, but his revolution legitimized inclusiveness. That is the main point. Chaitanya managed to break down the Brahmanical orthodoxy to the extent that erpore jara jara step nebe, taderke amra achuddho dhorbo na, taderke dhormo birodhi dhorbo na. Chaitanya ne bishal role ache ekhane. Puro Banglay kono Chaitanya chilo na. Boitos and Kayastos came in to form one block with Brahman. Bangla dekhen maun buddhi kayat tar pore lock gate ta pore gelo ei lock gate pore gelo lock gate ar uthe na she okhon theke jai ashe jei ashe takor o ma o medipure ei bhabe to amra kotha boli ekhan theke maun buddhi kayat er modhe ekta amar that's a different thesis ami pore arekbar bolbo he legitimized kan onno rajyete kayat buddho brahman ke kintu ekshathe dhore na একসাথে ধরে না কোথাও ব্রাহ্মণ জাতির ইতিহাস নিয়ে যারা পড়াশোনা করেছেন তারা সকলেই জানেন যে 1% বা 1.5% ব্রাহ্মণ কখনো নিজের মতো একা চালাতে পারে না যদি না তার সাথে অ্যালাই থাকে কোন কোন রাজ্যে ক্ষত্রিয় আছে বাংলায় ক্ষত্রিয় নেই যোদ্ধাও নেই কিছুই নেই কই আমি তো জানি না কেউ যুদ্ধ করেছে এখান থেকে আমার জানা নেই তো যাই হোক ক্ষত্রিয় নেই এসবও নেই কিছু নেই কিছু লোকে সিংহ লেখে উত্তর উত্তরাড়ে কিসিংহ তাও যাই না তা যাই হোক এখন বাংলায় অন্য জায়গায় দেখা যাচ্ছে ক্ষত্রিয় ব্রাহ্মণ অ্যালায়েন্স করে দক্ষিণ ভারতে তামিল কান্ট্রিতে দ্য অ্যালায়েন্স ওয়াজ ব্রাহ্মণ চেট্টিয়ার মুদলিয়ার বেলাবার ওই অ্যালায়েন্সটা ভেঙে গেল বলে ওখানকার রাজ্য শেষ হয়ে গেল বাংলায় চৈতন্য আমল থেকে দ্য অ্যালায়েন্স ইস বামনবর্তী কায়েত মোটামুটি তার সাথে বেনে কোনো সম্প্রদায়কে কোনো জায়গায় আনা হয় কোনো জায়গায় আনা হয় না দিস এক্সক্লুসিভনেস সো দে কেম ইন অ্যান্ড দ্যাট ব্রডেনিং ফ্রম 1% টু 7% উড অ্যাকচুয়ালি হেল্প নেক্সট এবার নেক্সট এই হচ্ছে যে কবি পাঠক কথক মানে যারা পারফর্মিং আর্টস আই জাম্প ফ্রম হিস্ট্রি টু দ্য হিস্ট্রি অফ পারফর্মিং আর্টস এই একা পারফর্মিং আর্টসের যা রোল আছে বাংলায় এটা নিয়ে নতুন করে পড়া উচিত আমাদের কিভাবে বলছে জিনিসটাকে চলো নেক্সট মঙ্গল কাব্য দিস ইজ অ্যাজ আই সেড আই ওয়েস্টেড মোস্ট অফ মাই টাইম হিয়ার আপনার যদি মঙ্গল কাব্য পড়ার দুর্ভাগ্য হয় তার বাংলা বোঝা এটা হিন্দি না বাংলা বোঝা আমার পক্ষে বাংলায় মানে এনিওয়ে তো ওখানে আপনি দেখবেন প্রচুর গ্রুপ আছে তার মধ্যে তিনটি শ্রেণী সবচেয়ে বেশি যারা বাংলায় পড়াশোনা করেছেন তারা জানেন চণ্ডী মঙ্গল ধম্মমঙ্গল এবং মনসা মঙ্গল এছাড়া আরও মঙ্গল কাব্য আছে অন্নদা মঙ্গল টঙ্গল আছে এই যে তিনটি মঙ্গল কাব্য চণ্ডীমঙ্গল ধম্মমঙ্গল এবং মনসা মঙ্গলের এক একজনের প্রায় 25-25 জন করে লেখক আছেন কবি আছেন আই হ্যাভ ট্রাইড টু ফাইন্ড আউট কমনালিটিস ইন দিস কবিতা হোয়াট আর দ্য কমনালিটিস অল লোকেলস অ্যান্ড অল রাড়স ওয়ের ইন রাড় আশ্চর্য একমাত্র বিজয়গুপ্ত ছিলেন পূর্ব বাংলার
একমাত্র বিজয়গুপ্ত পূর্ব বাংলার কোন মহান লেখক মহান কবি পূর্ব বাংলার নেই, সব রাড়ে, সবকটা সিচুয়েশন লোকাল শুটিং, লোকাল শুটিং সব রাড়ে, উজানিনগর রাড়ে, কট্টদ্বীপ রাড়ে, চন্দ্রদ্বীপ রাড়ে, সব রাড়ের গল্প, পুরো গল্পটি রাড়ে, ঠিক আছে। এবার দেখা যাচ্ছে মোস্ট রাইটার্স ওয়ের ইন রাড়, রাইটার্স বলা হচ্ছে কবি, অ্যান্ড মোস্টলি রুরাল ব্রাহ্মণ। খেলাটা কি হলো, বামুনের বাংলা রাড়ের বামুনেরা মঙ্গল কাব্য লিখছে মোস্টলি কাব্য। এর মধ্যে আমার সব থিসিসে লেখা আছে কত পার্সেন্টেজ কায়স্থ, কত পার্সেন্টেজ বৈদ্য, কত পার্সেন্টেজ বণিক, এগুলো লেখা আছে, আর যেগুলো নাম থেকে ধরতে পারছি না, দত্ত এটাও হতে পারে, ওটাও হতে পারে, সরকার জাতকুল কি কে জানে, এনিওয়ে তো এরকম করে ধরা যাচ্ছে না। কাব্যস ওয়ার পারফর্মড টু 16-36 নাইটস পার সাইট, প্রতিটি গ্রামে যাত্রার মতন 16 পালা থেকে নিয়ে 36 পালা, যত পয়সা দেবে তার উপরে আমি পালা করব। এই হলো নেক্সট, এই দ্বারা ব্যাক না ব্যাক মেজর ক্রাউড পুলার, মনে রাখবেন তখন টিভিও ছিল না, সাজ বহু সিরিয়ালও ছিল না, কিচ্ছু ছিল না, তখন সাত গা ছুটে চলে আসতো একটা গ্রামের জমিদার বাবু পালা পালা করছে, ঠিক আছে। এই পালা বস এন্টারটেনমেন্টটা শুনলে পায়েটি হয়, বউকে না বলা যায় না, বউকে অন্য জায়গায় না বলা যায়, কিন্তু এখানে নিয়ে গেলে বউ পাশে থাকতে হবে, বউ বাচ্চা নিয়ে বসা হবে, চেঁচামেচির মধ্যে শুনবে সারা রাত ধরে। আচ্ছা বটম লাইন, এবার আমি একটা ছোট্ট কথায় আসছি, রাত্রের পারফরমেন্স বা সন্ধ্যের পারফরমেন্স কিন্তু সারা ভারতবর্ষে আছে। রৌদ্র নেমে যাওয়ার পরে আমরা সন্ধ্যাবেলায় অনেক পারফরমেন্স করি, পাঞ্জাবে আছে, অনেক স্টেটে আছে, কিন্তু ফ্যাক্ট ইজ যে পূর্ব বাংলা আরো বেশি ছিল। তো হঠাৎ আমি এটা তুলতে গেলাম, কেন আমি বলছি কারণটা কি, পূর্ব বাংলা গান নিয়ে যারা কাজ করেছেন, দীনেশ সেন নিয়ে কাজ করেছেন, ময়মনসিংহ গীতিকা নিয়ে যারা কাজ করেছেন, যারা ময়নামতির গান পড়ে শুনেছেন, যারা কি বলে গোপীচাঁদের গান শুনেছেন, তারা দেখবেন উত্তরবঙ্গের গান শুনেছেন, দে ওয়ের সেকুলার, নট এ ওয়ার্ড অ্যাবাউট গডস, আর ইফ দে স্পোক অফ গডস ইট ওয়াজ ভেরি লিমিটেড। গোপীচাঁদের গান বা ময়নামতির গান হলো ময়নামতির কেচ্ছা, সন্ধ্যাবেলা কার সাথে চলে গেল ময়নামতি রানী, কেচ্ছা, ইট ওয়াজ নট, ইট ওয়াজ সেকুলার লিটারেচার অ্যাজ কম্পেয়ার টু মঙ্গল কাব্য। সো হোয়াট আর দ্য মঙ্গল কাব্যস, আমি বোঝাচ্ছি, মঙ্গল কাব্য ইন ভেরি শর্ট, অ্যাকচুয়ালি আই থিঙ্ক আই শুড ব্রিং আউট ইন ইংলিশ ভার্সন, প্রথম ছটি আটটি পালা মঙ্গল কাব্যের হলো বন্দনা এবং গণিতা চালাচ্ছে, কাবেরী যমুনা সরস্বতী হিমালয় নিয়ে সারা ভারতবর্ষের ইউনিট ইন ডাইভার্সিটি শেখাচ্ছে, কত ভগবান আছে ব্রাহ্মণ্য প্যান্থিয়নে তাদের সব শেখাচ্ছে। এবার ইউ কাম টু দ্য মেন অপারেশন পার্ট, অপারেশন পার্ট কি হচ্ছে, এই সর্পদেবী মনসা তিনি এত শক্তিশালী যে তিনি গিয়ে রাখাল বালকদের কাছে গেলেন, তার তাকত দেখালেন, রাখাল বালকেরা মানল না, চাঁদ সদকরের কাছে গেলেন, তিনি মানলেন না, ইত্যাদি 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 করে পালা টানছি। শেষের গল্পটি কি, যে এত ভোগার পরে চাঁদ সদকর মেনে নিলেন যে মনসা দেবী, কিন্তু চাঁদ সদকর ব্রাহ্মণ্য সভ্যতার, তিনি শিবের উপাসক, শিবের পূজারী, অতএব তাকে বাহাতে ফল ছুঁড়ে তাকে মেনে নিল। দিস ইজ ভেরি ভেরি মেটাফরিক্যাল, ইট ইজ এ লেফট হ্যান্ডেড অ্যাকসেপ্টেন্স অফ অল দি সাবাল্টার্ন গডস ওয়ান আফটার দি আদার, ধম্ম মনসা চণ্ডী, গেট মাই পয়েন্ট, সেভেন সাবস্টেন্স হলো মঙ্গল কাব্যের মধ্যে লুকিয়েছিল এই অ্যাকসেপ্টেন্স স্টোরিটি। এই গল্পতে কি আছে, যে আমার পৌরাণিক দেবদেবী যেটা মঙ্গল পুরাণ, যেটা আমার শাস্ত্রর মধ্যে এনেছি, যেটা পুরাণের মাধ্যমে কুণাল চক্রবর্তীর বইয়ে বেঙ্গল পুরাণস নিয়ে আমরা যেটা ইন্ট্রোডিউস করেছি, শিব দুর্গা ইত্যাদি সব হেরে গেল, যেখানেই কনফ্লিক্ট সেখানে কিন্তু সাবাল্টেনদের ভগবান জিতে গেল। এই যে ব্রাহ্মণের এদিকে যে সাবাল্টেনদের ভগবানকে তোমরা গ্রহণ করে নাও এবং তার সাথে হেভি ডোজ হিন্দুইজম ঢোকাচ্ছে, তার দুটো একসাথে মাইন্ড মিনিং হচ্ছে, একটা হচ্ছে যে আমি তোমাদের ভগবান মেনে নিলাম এবং পরবর্তীকালে সম্পর্ক আনলাম, মনসার পুরো গল্পটি ছিল তার চোখটা উড়িয়ে দিয়েছিল দুর্গা চ্যাংগুড়ি বুড়ি এক চোখে, পরবর্তীকালে দেখা গেল যে মনসা কিন্তু একচুয়ালি শিবের কন্যা, শিবের সিট থেকে তৈরি হয়েছিলেন, পড়ে গিয়েছিল পদ্মর উপরে, তার নাম পদ্মাবতী,
এই যে পরবর্তীকালে সংস্কৃতাইজেশন করা হচ্ছে, দি সংস্কৃতাইজেশন অফ ফোক গডস অ্যান্ড লেজিটিমাইজেশন টু দ্য মঙ্গল কাব্য ইজ আ ফিচার অন হুইচ উই নিড টু ফোকাস অ্যাজ এ হিস্টোরিক্যাল ফেনোমেনন। এটা তপন বাবু প্রথমে শুরু করেছিলেন, তপন রায়চৌধুরী, এবং তারপরে কয়েকজনও করেছেন। আমি এই জঙ্গলে ঢুকে গেলাম, এখান থেকে এগুলো পেলাম, অ্যান্ড দে অলসো রিপ্রেজেন্ট আ লট অফ কালচারাল অ্যান্ড সোশ্যাল হিস্টোরিক্যাল ট্রুথস। যেরকম তার মধ্যে যত এক্সাজারেশন থাক, আপনারা লক্ষ্য করে দেখবেন, ফুল্লরার বারোমাসি, ফুল্লরা যা ক্যারেক্টার, ফুল্লরার বারোমাসি, সাতকবির ফুল্লরা বারোমাসি পড়লে মোটামুটি আমরা একটা অ্যাভারেজ পিকচার পেয়ে যাচ্ছি যে তখনকার দিনে দলিত লোকেরা কিভাবে থাকত, তখনকার দিনে গরিবেরা কিভাবে দিন কাটাত, কালকেতু নগন পতন, হাউ নতুন নতুন জঙ্গল থেকে বেরিয়ে বেরিয়ে নতুন শহর কি করে করা হচ্ছে। আর সেখানে আপনারা লক্ষ্য করে দেখবেন, কৃষিবিদ্যা কিন্তু নিয়ে আসছে মুসলমান, মানে আ লেফট হ্যান্ডেড অ্যাকসেপ্টেন্স দ্যাট এগ্রিকালচার হ্যাড বিন ফার্স্ট অ্যাকসেপ্টেড ইন বেঙ্গল বাই মুসলিমস। হোয়াট ইউ মিন এগ্রিকালচার ইজ অ্যাকসেপ্টেড, এর আগে কি তার মানে হিন্দুরা কি অ্যাগ্রিকালচার করেনি? নো, হোয়াট আই এম সেইং ইজ ভেরি সিম্পল, অ্যাগ্রিকালচার ওয়াজ অ্যান সাইড অকুপেশন অফ জেলে, সাইড অকুপেশন অফ প্যাস্টোরালিস্ট, সাইড অকুপেশন অফ এভরি ওয়ান, ইভেন তাঁতিরও সাইড অকুপেশন ছিল। When you left your original vocation, তাঁত, নৌকো, মাছ ধরা, পশুপালন, and you turned 100% towards agriculture, নিজেকে কৃষি হিসেবে পরিচয় দিচ্ছ, তখন তুমি জাতি জাতির গণ্ডি বা জাতি ধর্ম ক্রস করে একটা অন্য জাতি হিসেবে চলে গেলে। এখানেই পীরেদের কেরামতি, পিস অ্যাকসেপ্টেড দিস অ্যান্ড হেল্পড প্রেজেন্টাইজেশন। পীরেদের সাথে গিয়ে যারা লটাবাদ সেট আপ করছে, যারা নতুন নতুন আবাদ সেট আপ করছে, দে টার্ন টু ইসলাম, অ্যান্ড ওয়েস্টে দেখা যাচ্ছে আর সিমিলার ফেনোমেনন। পোস্ট চৈতন্য যারা যারা গোপে কি বলেছিলাম, বেদে গোপে জেদে তিন হলো হেলে, তিন থেকেই মেনে নেওয়া হলো। নেক্সট অন্তর্জস বের ক্লোজ, এখানে মনসমঙ্গলে দুটো গান ছিল, দেখুন তো পারা যায় কিনা। মনোরঞ্জন ছিল মধ্যযুগে, ষোড়শ শতাব্দীর থেকে আমরা নিদর্শন পাচ্ছি, এবং অষ্টাদশ শতাব্দী, অষ্টাদশ শতাব্দীর পরেও চলেছে বিংশ শতাব্দীর গোড়া অবধি, কিন্তু তার প্রভাব এবং তার ইনফ্লুয়েন্স অতখানি ছিল না। নেক্সট, এবার চণ্ডী মঙ্গল শোনা একটু। আমি একেবারে পুরনো খুঁজে পেলাম না, এগুলো সব একেবারে রিফাইন্ড জিনিস হয়ে গেছে। যাই হোক, দি ভার্সেস আর দ্য সেম, দ্য ভার্সেস আর দ্য সেম, দ্য ওয়ে অফ প্রেজেন্টেশন ইজ ডিফারেন্ট। এই চণ্ডী মনসা, এখন একটা জিনিস মজা রাখতে হবে, চণ্ডীকে মেনে নেওয়া হলো হিন্দু চণ্ডী, মানে উচ্চমার্গীয় দেবী চণ্ডীর সাথে, বাট বাংলার কিন্তু লোকেরা বা লোকজাতি কিন্তু অত তাড়াতাড়ি মানেনি। তারা যেখানে যেখানে পেরেছে তাদের পুরনো চণ্ডীকে পুরনো নামে ডাকে, তার মানে দেয় যে প্রিফিক্স টু দ্য ওয়ার্ড চণ্ডী, পাগলা চণ্ডী, মঙ্গল চণ্ডী, বেতাই চণ্ডী, হুড়োচণ্ডী, যেখানে আর যেখানে শুধু চণ্ডী মাতার পুজো সেখানে ইট ইজ মোস্ট প্রবাবলি আ সংস্কৃতাইজড পুজো, অর ইট হ্যাজ বিন কমপ্লিটলি অ্যাবজর্বড। এখনো পাওয়া যাচ্ছে শত শত গ্রামে গেলে চণ্ডীর আগে একটা নাম, সো উইচ মিনস আই মেনটেন মাই অটোনমি, ইউ হ্যাভ টেকেন মাই গড অ্যান্ড হ্যাভ আইডেন্টিফাইড ইট, আই হ্যাভ জয়েন্ড ইউর ক্লাব, বাট দ্যাট ডাজন্ট মিন দ্যাট আই হ্যাভ গিভেন আপ এভরিথিং, দ্যাট ইজ চণ্ডী মঙ্গল। ধম্ম মঙ্গল নিয়ে অনেক রকমের গল্প আছে, মঙ্গলীয় আছে, মনসাকে পরে একটা রিলেশনশিপ স্ট্যাটাসে নিয়ে যাওয়া হলো, হ্যাঁ মনসাকে তো একটা রিলেশনে নিয়ে আসা হলো, মনসাকে কি করে বাড়িতে রাখলে কে জানে। যাই হোক, ও আছে এখন হিন্দু প্যান্থিয়নে আছে। নেক্সট, ধম্ম মঙ্গল,
ধর্মমঙ্গলটা নিয়ে আমার 78টি সাইট আমি গেছি নিজে। এই 78 সাইট অ্যাকচুয়ালি এখানে দিস ইজ অ্যান আই ওপেনার, ওয়াই আই টার্ন ব্যাক, মানে আমি তো লালবাতি গাড়িতে যেতাম, ওটা একটা অব্লিগেশন ছিল। এই যে লোকাল ট্রেনে করে গিয়ে গিয়ে গ্রামে গ্রামে যাওয়া, সেখান থেকে অ্যাকচুয়ালি বুঝতে পারলাম গ্রাম বাংলা কি। ধর্মমঙ্গলের ক্ষেত্রে কিন্তু এখন অব্দি ব্রাহ্মণ ঢুকতে দেয় না, প্রায় কোনো স্থানে ঢুকতে দেয় না। এখন অব্দি অন্তজেরা পুজো করে, যে কোনো জাতের অন্তজ, আর কিছু না হলে কৃষি জাতি বাউড়ি পুজো করে, আগুড়ি পুজো করে, এরা পুজো করে, তারা পুজো করে। এখন অব্দি মহিলারা পুজো করে, আমাদের মন্দিরে কিন্তু মহিলা পূজারী, ব্রাহ্মণ মহিলা পূজারী পাওয়া যায় না, এইসব আছে। এগুলো অনেক রকমের খুব মজার মজার জিনিস জানতে পারলাম। অন্তজ এন্ড ওমেন ওয়ের প্রিস্ট নেক্সট, ও ওরা শোনা শোনা ধর্ম কীর্তন করে দিয়েছে রে, চলো নেক্সট। এবার দেখা যাচ্ছে ধর্ম শূন্য পুরাণ, এখান থেকে একটা ইন্টারেস্টিং জিনিস আনছি। ধর্ম মঙ্গল ওয়াজ দি মোস্ট অটোকথনাস অফ দি মঙ্গল কার্টস, মঙ্গলিক কার্টস। 13th-14th সেঞ্চুরি থেকে ধর্ম লিটারেচার পাওয়া যাচ্ছে টু ওল্ড সাবাল্টন বেঙ্গলি। এই বাংলা বোঝা খুব মুশকিল, এটা চর্যাপদের বাংলা নয়। দে ওয়ার অ্যাটাকিং ব্রাহ্মানিক্যাল এক্সটর্শন, আরে বাপরে বাপ। একটি স্ট্যান্ডজা ই করে গেছে নিরঞ্জনে রুষ্মা, রুষ্মা কথাটি কি আজ অব্দি বুঝলাম না। তাতে তখনকার ভাষায় বলছে, আমার হারে ওটা মনে চলে, দেখো দেখো পড়ো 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 শোনো। আচ্ছা, ধর্ম হইলা জবন রূপী, মাথায় তো কালো টুপি, হাতে লোভে ত্রিরুচ কামান, ব্রহ্ম হইল মহম্মদ, বিষ্ণু হইলা পেকাম্বর, আদম্প হইল সুলপানি, গণেশ হইয়া গাজী, কার্তিক হইল গাজী, ফকির হইলা যত মুনি। বন্ধ করো, হ্যাভ ইউ গট দ্য ফ্লেভার? এটা কিন্তু সার্ভাইভ করে গেছে, দিস কুড নট বি লেটেড ইন্টারপোলেশন। এটা নিয়ে হরপ্রসাদ শাস্ত্রী এত এক্সাইটেড হয়ে গেছিলেন, হরপ্রসাদ শাস্ত্রীর থেকে আমি উদ্ধৃত করলাম, হরপ্রসাদ বাবু এই যে আর্লি কিছু ট্রেস রয়ে গেল, ডিসপাইট আ লট অফ ব্রাহ্মানিক্যাল ক্লিনিং আপ অপারেশন থেকে গেছে কিছু, যে কি ওয়াজ অ্যাংস্ট রিজন। আচ্ছা, সেখানে ধর্মতে এখনো কিন্তু গড ইজ ফর্মলেস, এখনো কমিউনিটি বিশ্বাস করে, এখনো একসাথে পুজো করে। তারা আমাদের মতন মন্দিরে গিয়ে একে তাকে ধাক্কা দিয়ে বলা হয় না যে ভগবান আমাকে দেখো, আমার ছেলেকে দেখো, আমার মেয়েকে দেখো, আমার ব্যবসাটাকে দেখো, তারা একসাথে কমিউনিটিতে পুজো করে। সো দের আর সার্টেন অ্যাসপেক্টস অফ কমিউনিটেরিয়ান ওয়ার্শিপ ইন বেঙ্গল, যেগুলো পরবর্তীকালে ওয়েস্টার্ন বেঙ্গলে নেওয়া হলো, অ্যান্ড ইট এমফাসাইজেস অন অ্যাগ্রিকালচার। সো এখানে দেখা যাচ্ছে মঙ্গল কাব্যর সাথে অ্যাগ্রিকালচার লিঙ্ক, ওকে, কারণ চৈতন্যর সাথে মঙ্গল কাব্যর লিঙ্কে একটা আনলাম এবং মঙ্গল কাব্যর সাথে অ্যাগ্রিকালচারের লিঙ্ক। এবার শেষ করবো বাবা, চলো অ্যাগ্রিকালচার, ইকোনমিক্স অফ অ্যাপ্রোপ্রিয়েশনে বলি। তার আশা গায়ে জাজমানি ক্লায়েন্টেল এসেন্সিয়াল ফর রিলিজিয়ান্স, ইউ অ্যাকসেপ্টেড, খাবে কি পুরোহিত, যত বড়ই হোক পুরোহিত খাবে কি। নেক্সট হচ্ছে মোর ফর ওনলি হেরিডিটারি প্রিস্টহুড, এই কারণটি হচ্ছে ভারতবর্ষের একটি ধর্ম যেখানে আজীবন কাল ধরে হেরিডিটারি প্রিস্টহুড রয়ে গেছে। পৃথিবীতে কোনো জায়গায় হেরিডিটারি প্রিস্টহুড নেই, আরেকটি জায়গায় আছে ইহুদি ধর্মে, সেখানে দ্য হেরিডিটারি প্রিস্ট যদি রাব্বাই পাল্টাতে চায়, কোহেন পাল্টাতে চায়, হি ক্যান টেক অন টু আদার রিলিজিয়ান্স। কিন্তু এখানে আপনি দুঃখের কথা চিন্তা করে দেখুন, বামুন সন্তান তার বাবার হাত ধরে বলছে আমি কামার হব, দেখেছো কিরম এই হচ্ছে আমার কিরম কিরম মাস্কুলার লোকটি, বামুন সন্তানকে নিয়ে যাচ্ছে তার বাবা, রোগা বাবা নিয়ে বলছে না ওটা নিচু জাতির কাজ। সো দে ওয়ার বোথ প্রিজনার উইদিন দ্য সিস্টেম অ্যাজ দে হ্যাড অ্যান অব্লিগেশন টু সোসাইটি, ইউ হ্যাভ টু আন্ডারস্ট্যান্ড দিস, আজকে বি আর ম্যাচিওর পিপল। সো সেখানে যাদের হেরিডিটারি প্রিস্টহুড ছিল তাদের মধ্যে অনেক ডিভিশন ছিল, মার্ত পান্ডা, পান্ডাদের কি হয়, পান্ডাদের ভয় আমরা এখন মন্দিরের ধারে কাছে যাই না, তারপর অগ্রদানী ঘাটে গিয়ে বসে থাকে যা দেবেন নিয়ে নেবে, তারপরে পুরোহিত, আমাদের কনসেন্ট্রেশন হল পুরোহিত, যেটা গ্রাম্য পুরোহিত, যেটা 90% ব্রাহ্মণ, যাকে নিয়ে ক্যারিকেচার করা হয়, সব খায় খায়, এটা তো হি ইজ আ ক্যাপটিভ টু হিজ সিস্টেম, ইউ হ্যাভ টু আন্ডারস্ট্যান্ড, ইফ হি কুড কাম আউট অ্যান্ড টেক অন টু অ্যাগ্রিকালচার ইউ উড বিন এ ডিফারেন্ট পার্সন। ইসলাম স্প্রেড ইন বেঙ্গল থ্রু সুফি সিলসিলাস খানকাস, আহা ব্যাক কি হলো, এই যে
দেখো এনিওয়ে আই হ্যাভ অলমোস্ট কাম টু দ্য এন্ড ব্যাক করো এনিওয়ে আমি শেষটুকু এখান থেকে পড়ে নিচ্ছি আই থিঙ্ক ইউ গট দি হ্যাং সো ইসলামের স্প্রেড নিয়ে আমরা আগে কথা বলেছিলাম খানকা সিলসিলার থেকে স্প্রেড করেছে সামে পীরেরা ছিল পরেরটা হ্যাঁ এখানে আসছি এখানে ধর্মের ব্যাপারে কিছু কথা বলতে গিয়েছিলাম ইসলাম স্প্রেড ইন বেঙ্গল থ্রু সুফি সিলসিলা দেন খানকাস বাট উইকার ইন ওয়েস্টার্ন বেঙ্গল বাই 16th সেঞ্চুরি দ্য রিয়েল পাওয়ার অফ সুফিজম ওয়াজ বিটুইন দ্য আর্লি স্টেজেস বিটুইন দ্য 14th 15th অ্যান্ড 16th 17th পরে ডেফিনেটলি তাদের পশ্চিমাঞ্চলে প্রেজেন্স কম ছিল নট অ্যাজ ওয়াইড স্প্রেড অ্যাজ ইস্ট রিলিজিয়ন্স অ্যাপ্রোপ্রিয়েট কাল্টস বেঙ্গল ইজ এন এক্সট্রিম কেস আমার এমনও কেস দেখছি বাংলার গ্রামে গ্রামে গিয়ে উচ্চালন বলে একটি গ্রাম ট্রান্সজমতরে জামালপুর থানায় গিয়ে দেখ না পাহাড় সেই পাহাড়ে দেখি কদিন পর পরই পীরের উরুষ বসে উরুষ মানে উর্স যেটা পীরের দরগা উপরে ওটা দূর থেকে দেখলাম একদম গোল দ্যাট মিনস ইট ওয়াজ আ সিক্রেট সাইট দ্যাট ওয়াজ অ্যাপ্রোপ্রিয়েটেড ফার্স্ট বাই বুদ্ধিজম অ্যান্ড মেড ইন টু আ স্তূপ স্তূপা স্তূপাটা এখন পাহাড় হয়ে গেছে তার উপরে পীরের দরগা বসে গেছে তার মানে প্রথমে বৌদ্ধরা খেলো তারপর মুসলমানরা নিয়ে নিল আর তার পাশে বসে গেছে শিবের লিঙ্গ সেখানে শিবের পূজা হয় মা মুশকিল মানে দ্য সেম সিক্রেট সাইট লাইক দ্য মাস্ক অফ চার্চ অফ সেন্ট হেগিয়া বা মাস্ক অফ সেন্ট হেগিয়া বারবার প্রাস করে এগুলো সবাই করে অল রিলিজিয়ান্স অ্যাপ্রোপ্রিয়েট কালস বেঙ্গল ইজ এন এক্সট্রিম কেস শাস্ত্রীজ ফেইলড ইন ইস্ট ফুট সোলজাস্ট ওয়ান ইন দ্য ওয়েস্ট উচ্চমার্গীয় ব্রাহ্মণ যে লড়াইটি তারা লড়াই যদি আদৌ করে থাকে আমি জানি না করেছি কিনা আমাকে তো বলেনি তারা কিন্তু পশ্চিমে দেখা গেল গ্রামের পুরোহিত তাদের এই গ্রাম্য কবিতা গ্রাম্য মঙ্গল কাব্যটিকে পালা করে কিন্তু তারা কমিউনিটিকে আনতে পেরেছে এখানে একটি আছে যে কেন সাকসিড করলো যে একেবারে মার্জিনাল সোসাইটি আমার ইকোনমিস্ট বন্ধুরা বলেছে মার্জিনাল সোসাইটি সেখানে কি করে সাকসিড করছে রে আমি বোঝালাম সেন্ট অগাস্টিনস থিওরি অফ থ্রি টু সোর্টস রেন্ডার অন টু সিজার হোয়াট বিলংস টু সিজার রেন্ডার অন টু গড হোয়াট বিলংস টু গড যে সেখানে আমার বক্তব্য হলো যে সিজার মানে তখনকার দিনে ইসলামিক স্টেট কুড স্টিল গেট রেন্ট অ্যান্ড গড would still get his prasad noibiddhi there was no way we could stop it so a this kept them going next peasantization the last stage chole ashlam alluvial laterite forest ei tinte miliye jongol bohol tract jeta poschime pejorative term reo keno kotha ta ude gelo reo is a gali rad banglar lok reo reo kotha kar geo kotha kar reo chuar chuar bhumi চুয়ার ইজ এ বাংলা গালি আমি মডার্ন বাংলা বাংলা ছাত্ররা জানেন না আর উগ্র এ দিজ আর তো মানে রাড বাংলার যে গ্রাম মানে যে চরিত্র সেই চরিত্রের একটা বর্ণনা পাচ্ছি মেইন আমি আবার বলছি তিনটে গ্রুপ ছিল হান্টার গ্যাদারার প্যাস্টোরাল অ্যান্ড ফিশারফোক এবার এদের থেকে যেটা বেদে গোপে জেলে তিন হলো হেলে বেদে থেকে যেটা হলো তাদেরকে আমরা সরি আমি যারা উগ্রপন্থী আছে তাদের ক্ষমা চেয়ে নিচ্ছি তাদের বর্তমানটা তো মানে উগ্র ক্ষত্রি বলে মানে ক্ষত্রি মানে রাজপুত উগ্র মানে আর কিছু বলার দরকার নেই বা আগুড়ি জেলে থেকে যারা হলো মাহিষ্য মাহিষ্য ইজ আ কাস্ট দ্যাট ওয়াজ রেকগনাইজড ওনলি ইন 1931 তার আগে অব্দি মাহিষ্যর উপর লেখা ছিল জেলে সরি জেলে কৈবত্য হ্যাঁ হেলে কৈবত্য জেলে কৈবত্য হেলে কৈবত্য জেলে কৈবত্য নিয়ে 1931 গিয়ে তারা নাম পাল্টে করলো সো লেট ইস নট লুক ব্যাক আমার কি জাত করেছে তাই জানি না বাট ফ্যাক্ট ইজ দ্যাট দিজ আর দি সোশ্যাল ইউনিটস দ্যাট অ্যাকচুয়ালি হেল্প তিন হইল হইলে দে ওয়ার নট এক্সপেল দিস ইজ দ্য মেইন পয়েন্ট ইস্টে এখানে এক্সপালশন টুক প্লেস ওয়েস্টে থ্যাংকস টু দি লোকপাল বিল পাস বাই শ্রী চৈতন্য দে ওয়ার অ্যাকসেপ্টেড ঠিক করেছিল দিস অ্যাকসেপ্টেন্স অফ অ্যাকোমোডেটিভ রিজন ফর্ম দ্য কোর অফ দ্য নিউ হিন্দু মেজরিটি ইন রাড বেস্ট হচ্ছে শিবকে নিয়ে কি খেলো এরপরে নেক্সট পালাতে ছিল শিব বাংলা কিন্তু কোনোদিনই কৈলাসের শিবকে প্রথমে মানল না বাংলা শিব কিন্তু শিবায়নের মঙ্গল কবিতায় দেখা নেক্সট শিব অ্যাজ এ পেজেন্ট
শিবায়ন শূন্য পুরাণ দুটো জায়গাতে আছে। নেক্সট শিফট ইস্ট টু পদ্মা, সবাই জানে পদ্মার দিকে বেরিয়ে গেল। দামোদর অলসো টার্ন সাউথ বিটুইন 1690 and 1770, টাক করে এটা ক্লিক করে দেখিয়ে দাও তো। দামোদর এই যে নদীটা হঠাৎ বেঁকে গেল না, সবকটি নদী পশ্চিমের দিকে পূবের দিকে যাচ্ছিল, দামোদরে কিন্তু পূবের দিকে যাচ্ছিল, হঠাৎ ভূমিকম্পে বেঁকে গিয়ে নিচে চলে এলো। এই যে এতগুলো রিভার বেসিন, পরেরটা দেখান না, সরি পরের ম্যাপটা, এই যে মরিবন ডেল্টাটা তৈরি হলো, এখানে এত জলের প্রাচুর্য পাওয়া গেল, নট দি ফ্লোয়িং ওয়াটার দ্যাট ইজ ডেঞ্জারাস ফর ফ্লাডস বাট ক্যাপটিভ ওয়াটার বেডস, ক্যাপটিভ ওয়াটার বেডস দ্যাট লেড টু দ্য প্রেজেন্টাইজেশন অফ দি ওয়েস্ট। These are all the riverine areas. এগুলো আমি জিওগ্রাফি থেকে তুলেছি, এগুলো পরে স্যাটেলাইট ম্যাপিং করেছি। ওয়েস্টের রাডে ওয়ান অফ দ্য রিজন ফর দ্য লেট প্রেজেন্টাইজেশন ওয়াজ অ্যাভেলেবিলিটি অফ স্ট্যাগনেন্ট পুলস অফ ওয়াটার দ্যাট উড অলসো গিফট ইন্ডিয়া উইথ এ নিউ ডিজিজ কল ম্যালেরিয়া। চলো ব্যাক, ব্যাক, এই যে বাস এইখানে দেখছি দামোদর টার্ন সাউথ বাট ম্যালেরিয়া অলসো স্প্লেড। The culture of agriculture, khonar bachon, daker bachon, the purota periyasthi, we did not need a sanskrito krishi prosharon, ekto bachoner maddhome, and crop harvest, eta amar ekta ei ache, je dugga ei shomoy ta hoy, biruno jay na gomno ta dhan pakar gorom re baba, jei tokhon kar dine early house pakto, early house ke পুজো করা হতো, পরবর্তীকালে যেটা আমরা লেট হাউস বলি সেটা গিয়ে আমন গিয়ে দাঁড়ানো আমনের সাথে মিলে গেল। এনিওয়ে দিস আর ইন্টারেস্টিং। নেক্সট কনক্লুশন, চৈতন্য ব্রোক ডাউন হিন্দু অর্থোডক্সি, মঙ্গল কাব্য লেজিটিমাইজ ফোক ডিটিজ অফ দ্য শিডিউল কাস্ট, নিউ এগ্রিকালচার কাস্ট ওয়ার ওয়েলকাম ইন টু হিন্দুইজম, হিস্ট্রি হ্যাজ ইটস ওন কোয়ার্কস, থ্রি ফেনোমেনন ইন্টারঅ্যাক্টেড ইন দ্য রাড, the British censors who do the rest, split and box types, put them in box, formed up hard religious identities. Thank you. Thank you.